আসুন একটি অদ্ভুত বিষাক্ত ফুলের সাথে পরিচিত হই। নাম বেলাডোনা। বেলাডোনার আরেক নাম ভয়াবহ রাতের ছায়া, যদিও পুরনো নাম অ্যাট্রোপা। গ্রিক দেবী অ্যাট্রোপাসের নাম অনুসারে এই নাম রাখা হয়েছে। পরে এর নাম হয় বেলাডোনা, যার অর্থ সুন্দরী নারী। মধ্যযুগে নারীদের চোখের মণি বড় ও আকর্ষণীয় করতে এই ফুলের রস আইডোর হিসেবে ব্যবহার হতো, সেজন্য এর নাম সুন্দরী নারী। এই গাছ 1.5 মিটার পর্যন্ত লম্বা হয়ে থাকে। ঘণ্টার আকৃতির ফুলগুলো বেগুনি, লাল, সাদা ও গোলাপি রঙের হয়ে থাকে। সোলানাসিয়া গোত্রের উদ্ভিদটি ইউরোপ, উত্তর আফ্রিকা, পশ্চিম এশিয়া এবং কানাডা ও যুক্তরাষ্ট্রের কিছু এলাকায় দেখতে পাওয়া যায়। ফুলটিতে থাকা ট্রোপেন অ্যালকলয়েডিস নামে বিষের কারণে মাথা ব্যথা, মুখ শুকিয়ে যাওয়া, শ্বাসকষ্ট, খিঁচুনি ইত্যাদি সমস্যা হয়। রানী প্রথম এলিজাবেথের সময় কেউ কেউ না বুঝে এ ফুলটি প্রসাধন সামগ্রী হিসেবে ব্যবহার করতেন। বিষাক্ত হলেও সেই প্রাচীনকাল থেকেই ওষুধ ও প্রসাধন সামগ্রীতে এটি ব্যবহৃত হয়ে আসছে। মধ্যযুগে শল্য চিকিৎসকরা রোগীদের অজ্ঞান করার সময় অ্যানেস্থেটিক হিসেবে এটি ব্যবহার করতেন। প্রাচীন রোমে বিষ হিসেবে এ ফুল ব্যবহার করা হতো। রটনা রয়েছে রোমান সম্রাট অগাস্টাস ও তার স্ত্রী ক্লোডিয়াসকে এই বিষ প্রয়োগে হত্যা করা হয়েছিল। সত্যি ভয়ঙ্কর বিষাক্ত এই ফুল। শুরু হতে যাচ্ছে অ্যানিম্যাল ওয়ার্ল্ড অনলাইন কুইজ প্রতিযোগিতা। কুইজে অংশ নিন আর পুরস্কার জিতুন। কুইজে অংশ নিতে হলে সবার আগে অ্যানিম্যাল ওয়ার্ল্ড ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। এরপর পরবর্তী নির্দেশনা পর্যন্ত অপেক্ষা করুন। কুইজ বিজয়ীর ঠিকানায় কুরিয়ার মাধ্যমে পুরস্কার পৌঁছে দেওয়া হবে। তাই দেরি না করে এখনই অ্যানিম্যাল ওয়ার্ল্ড ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন।